শনিবার নির্ধারিত সময়ে আছড়ে পড়ল ঘূর্ণিঝড় বুলবুল ঝড়ের গতিবেগ ছিল দশ থেকে কিলোমিটার সুন্দরবনে আছড়ে পড়ার পর বাংলাদেশে প্রবেশ করে বুলবুল আবহাওয়া দপ্তরের অনুমান সত্যি করে সঠিক সময়ে আছড়ে পড়ল ঘূর্ণিঝড় বুলবুল শনিবার রাতে ফেজারগঞ্জ বকখালী সাগরদ্বীপ ও সন্নিহিত এলাকায় আছড়ে পড়ে ঘূর্ণিঝড় এইসব এলাকায় সন্ধ্যা থেকেই একশো থেকে একশো দশ কিমি বেগে ঝড় বইতে শুরু করে রাত আটটার পর ঝড়ের গতি আরও বাড়তে থাকে ঝড়ের ধাক্কায় বহু কাঁচা বাড়ি ভেঙে যায় গাছপালা তছনছ হয় আগে থেকেই উপকূলবর্তী এলাকার প্রায় লক্ষাধিক বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায় প্রশাসন নবান্নে কন্ট্রোল রুম থেকে ঝড়ের ওপর নজর রাখেন খোদ মুখ্যমন্ত্রী সচিবদের সাথে আলোচনাও করেন তিনি ঝড়ে নামখানা পাথর প্রতিমা সাগর এলাকায় বেশ কয়েকটি নদী বাঁধ ক্ষতিগ্রস্ত হয় বিদ্যুতের খুঁটি ভেঙে বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা টেলিযোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়ে ওই সব এলাকায় রাজ্যে ঝড়ে মোট ছজনের মৃত্যু হয়েছে ঘূর্ণিঝড়ের জেরে সমুদ্রে জলস্তর অনেকটাই বেড়ে যায় চাষেও ব্যাপক ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি জেটি পূর্ব মেদিনীপুরের দীঘাতেও ঝড়ের প্রভাব সমুদ্রের জলোচ্ছ্বাস অনেকটাই বেড়ে যায় আগে থেকেই পর্যটকদের সরিয়ে দেওয়া হয়েছিল ঝড়ের আতঙ্কে দীঘা মন্দারমণি বকখালি এক প্রকার পর্যটক শূন্য প্রশাসনের পক্ষ থেকে রবিবারও নজরদারি চালানো হয় সোমবার ক্ষতিগ্রস্ত এলাকা আকাশপথে পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস প্রশাসনের এমন ভাবে ঝড়টা এসছে যে আমরা ঝড়ের জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কিছু গুছাতেও পারিনি কিছু না জিনিসপত্রও না ঘরের কিছু না বই বা বই খাতা আর কিছুই আমরা মানে গুছাতে পারিনি কালকে এমন ভাবে মানে ঝড়টা এসছে ঘর সবার ঘর বাড়ি ভেঙে একদম অসুবিধা এমন ঘর ভেঙে গেছে যে আমাদের এই যে ঘর ভেঙে গেছে এমনই ঘর ভেঙে আমরা থাকতে পারছি না এতে থেকে যা শুরু হয়েছে আমরা তো বাড়িতে ছিলাম পরপর ঘর ভেঙে যাচ্ছে যাওয়ার যা মতো করতে বিশাল গতিবেগে ঝড় ঝড় বৃষ্টি তারপরে ধনেশ্বরী স্কুলের ছেলে মেয়ে ধনেশ্বরী স্কুলের গেট বন্ধ কোনো সুযোগ নেই অন্ধকার সেখানে কি বাচ্চা যেতে নিয়ে কোথায় যাবো অন্ধকারে গ্রামে বাড়ি একদম সব শেষ গ্রামে বাড়ি কিছু নেই গাছপালা ভেঙে একদম বাড়ি সব শেষ রাইডর রাতে টিপ এসে এখানে রেখে ড্রাইভার বাড়ি গিয়েছিল তারপর রাত একটা তিরিশ গাড়ি গাড়ির উপরে গাছটা পড়ে ঝড় চড়ছে ব্যুরো রিপোর্ট উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা